Most greetings, guys. Hi, Didi. ভালো তারপর আমার দোস্তু বাহিনী কি করছে? সব ভালো? হ্যাঁ, রামপুরহাটে রাজনৈতিক মানবতা না মানবিক মানবিক রাজনীতি কোনটা বিক্রি হয়ে গেল? বেঁচে গেছে, পুরো চুলে গেছে আপনার রাজ্য। দিদি বলছি কি, আপনার গুন্ডা বাহিনী এই বিধানসভায় খেলাখেলি করছে, এই গোমূত্র বনাম মদ মাংস নাকি? মানে খেলাখেলি জমে উঠেছে, মানে হেভি রাজনৈতিকভাবে তাহলে আপনি প্রচণ্ড সফল হয়ে গেছেন বলুন। এই বিধানসভায় ঘুষোঘুষি চলছে তাহলে? হ্যাঁ, ঘুষোঘুষি মানে এরপরে কি বিধানসভায় কী হবে? মানে ধর্ষণ খুন এসব হতে পারে, একটা ওয়েব সিরিজ করে দিন। হ্যাঁ, এন্টারটেনমেন্ট হবে, আপনার তো টিমে সবাই আছে, ঘুষোঘুষি হবে, মাঝখান থেকে একজন ভুড়ি নিয়ে এসে কুমড়ো নাচি, ও লাভলি, মানে এই ঘুষোঘুষি হচ্ছে, ধরুন কেউ ছুটিয়ে নীল সাদা করে দিচ্ছে, কেলিয়ে লাল করে দিচ্ছে, এরকম অবস্থায় একটা কুমড়ো পড়াশ ভুড়িয়ালা লোক কুমড়ো নিয়ে এসে বলছি ও লাভলি, ফাটাফাটি ওয়েব সিরিজ। দিদি ভেবে দেখুন, আপনার কবিতা পাশে পাশে চলবে। ঘুষি মারছে ঘ্যাচাং, এ আবার কোন ফ্যাচাং, কে কাকে জ্বালিয়ে দিল উত্তর দিতে হবে আমায়, আমায় দাঁত নখ বসাবো জামায়, পাঠিয়ে দেবো হাসপাতালে, আমার বুম্বাদেরকে থামায়। তারা শিশুরা ভালো ট্রেন নাকি? এই বিধানসভায় ঘুষোঘুষি করার জন্য কোন পার্টির তরফ থেকে কি ট্রেনিং দেওয়া হয়? আর এই যে যারা ভোট দিয়ে পাঠাচ্ছে কিছু লোককে, যারা গিয়ে হিংসা করছে বিধানসভায়, ঘুষোঘুষি করছে, মানে বিধানসভায় যদি এমএলএগুলো সেফ না হয়, তাহলে যারা ভোট দিয়েছে তারা কি সেফ? হোয়াট দ্য ফাক দিদি, কিছু মনে করবে না? মে আস্ক ইউ, হোয়াট দ্য ফাক গোয়িং? আর রিজাইনিং দিদি, আপনি পদত্যাগ করছেন, পদত্যাগ। আর পদত্যাগ করলে কে বসবে তাই জন্য করতে পারছি না, রাইট? এটা একটা চিন্তা, সবসময় ভোটাররা এই বুঝে ভোট দেয়, কে বসবে, লোক তো দেখতে। দিদি ভালো তো, মোক্সা অভিনন্দন নেন, আপনি ফাটিয়ে দিয়েছেন, ইতিহাস করে দিয়েছেন দিদি, আপনার রাজত্ব ইতিহাস হয়ে গেছে। একদম, মানে ইতিহাসে আমি মহামানব, কোনো সন্দেহ নেই পড়া, বুঝছেন দিদি, কোনো সন্দেহ নেই পড়া। মানে আপনি পুরো এই যে চোদনা রাজ্য চালাচ্ছেন, হ্যাঁ, মদনাদের নিয়ে আপনি এই চোদনা রাজ্য চালাচ্ছেন, মদ মাংস কালচার, এবং সেখানে ছুটিয়ে লালফার করে দেয়, তারপরে সেই কালচার এমন লেভেলে যায় যে বিধানসভা অ্যাসেম্বলিতে গিয়ে সেখানে লোকে খেলাখেলি করে। ওহ, অসাধারণ, এর থেকে মহৎ কাজের কিছু হয় না। ওইদিকে ইউক্রেনের যুদ্ধ দেখে সবাই একটু গরম হয়ে গেছে নাকি? আপনারা গ্লোবাল লেভেলে যাওয়ার চেষ্টা করছেন, গ্লোবাল লেভেলে যুদ্ধ গুড়িয়ে ফেলেছে, যুদ্ধটা কোথায় হবে, অ্যাসেম্বলিতে শুরু করে দিয়েছে। সাদা হেভি লেভেলটাই তো দাদা, মানে দুদিকেই, যেমন গোমূত্র তেমন মদ মাংস। সালা গোমূত্র কি কম যায় না? সালা বিরোধিতা কাকে বলে? ঘুষোঘুষি লেগে নিয়ে যেতে হবে বিরোধিতাকে। এই উত্তর দে, বলছিস না কেন? তবে রে, এত বড় সাহস, উত্তর চেয়েছিস আমাদের দোস্তরানির কাছে? খেলা, এই আমরাও খেলাবো, কিন্তু বিয়ার কি করবি না? গোমূত্র খেলে খেলাখেলির পাওয়ার বাড়ে, আর ক্যান্সার ফ্যান্সার সব সেরে গেছে, কোনো চিন্তা নেই, প্রাণ খুলে খেলা। সালা সত্যি কি দুরবস্থা, একই হিংসা, একই হিংসাত্মক রাজনীতি। এরপরেও জনগণ সাপোর্ট করবে সেই নেতাদের, এই জনগণ বাল নাগরিক, এই বোকাচোদা এমএলএদের এখন সাপোর্ট করে যাবে যে তারা তাদের নেতা। আচ্ছা, মানে বাল নাগরিকগণ, তোমাদের নেতারা এই ঘুষোঘুষি করে, মানে
sure that they are your leaders. Okay. অসাধারণ ফাটাফাটি দিদি বলছি কি এমনি ভালো আছেন তো মানে হাওয়াই চপ্পল ফটফট করছে তো মানে ইতিহাস থেকে আপনি কী শিখেছেন এই যে আপনার ছবি ছবি থাকে না সব ইতিহাসের মহান পুরুষদের সাথে আপনার ছবি পাশে দেখা যায় মানে ইতিহাস এই যে সুভাষচন্দ্র যখন ওটেনকে গেলো তখন ছাঁটিয়ে মেরেছিল না হালকা করে মেরেছিল মানে কানের গোড়ায় দিয়েছিল ওটেনের কানের গোড়ায় সুভাষচন্দ্র মানে বোসবাবু আর কি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র বোস শ্যামবাজারে যাকে ঘোড়ার ওপর চড়ে রেখেছেন আপনার আর কি সবাই মিলে হ্যাঁ ওই ভদ্রলোক ছাত্রাবস্থায় তরুণের স্বপ্ন ছিল শিক্ষককে কেন ওনার হ্যাঁ ছাত্রাবস্থায় উনি শিক্ষককে গিয়ে ওটেনকে থাপ্পড় হয়েছে ঠিক আছে আপনারা কি ইতিহাস থেকে এই শিখেছেন মানে আপনাদের মহামানবরা যাদের ছবি আছে কে কাকে কবে কী করে কেলিয়েছে ঘুষিয়েছে এটাই আপনাদের আদর্শ মানে দর্শনটা আপনারা বুঝতে পারছেন আপনারা বুঝতে পারছেন ধর্ষণ ব্যাপারটা আর কি মানে বাংলাটা একটু গুলিয়ে গেছে কেসটা হ্যাঁ ওই জন্য বাংলা পক্ষ আছে বাংলা পক্ষ কী করে ক্যালাকেলি করে এই যত জনগণ আছে এইসব কী করে এসব কাঁচ ফাঁচ ভাঙে তো মানে এই হিংসাত্মক ব্যাপারটা থেকে আপনারা বেরোতে পারছেন না ও আচ্ছা আচ্ছা এবার গ্ল্যামারাইজিং ইট এই কি এই টিএমসি তো গুন্ডা দল ঠিক আছে দোসরানির দল গুন্ডা দল দিদি যে ভাষা ভাষায় কথা বলে লোকজন এসে পুরো গুন্ডা বানিয়ে দেখেই মনে হয় বোঝা যায় অরাটাই আলাদা আর এই বিজেপির হনু পার্টির বাল সেগুলো তো রাজ্য চালানোয় বিশ্বাস সিএম আর পিএম এর দেখা করে কী হবে খুনোখুনি হয়ে যাবে উত্তপ্ত হয়ে ব্যাপারটা রেপ ফেপ হয়ে যেতে পারে কে সিএম পিএমকে রেপ করে দেয় আর পিএম সিএমকে রেপ করে আরে না সিএমই পিএমকে রেপ করে দেয় কোনো বিষয় নয় অলরেডি করে দিয়েছি কিনা জানি না মানে খুন রেপ ঘুষোঘুষি মারপিট ব্লিডিং এগুলো সব নর্মাল মানে ব্লাড শেড যাকে বলে আর কি অ্যাসেম্বলিতে চলছে মানে কি অ্যাসেম্বলি কি ইয়ার কি রে কি সিরিয়াস জায়গা বস অ্যাসেম্বলি থেকে নির্ধারিত হয় রাজ্যের ভবিষ্যৎ মানুষের ভবিষ্যৎ সেখানে রাজসভা বলেছে মানে রাজসভায় যদি খুনোখুনি হয় তার মানে কি রাজ্যে খুনোখুনি চলছে ঠিক আছে রাজসভায় যুদ্ধ চলছে রাজসভাতেই যুদ্ধ চলছে পড়া এই ব্যাপার বিচার ব্যবস্থা গেছে শুধু গেছে ঠিক আছে রাজসভায় পদ মারামারি চলছে রাজা মন্ত্রীর পদ মেরে দিল দিদি বলছি কি আপনি কার কার পদ মেরেছেন এখনো মানে হামে আপনি কেলিয়েছেন কখনো কাউকে আপনি খেলাতে পারেন না এই চেঁচামেচি করেন যে ভলিউমে মনে হয় এরপরে খেলাবেন মানে নেক্সট রেটটা হচ্ছে খেলাগিরি আপনি খুন ধর্ষণ করেছেন শুনেছি পাওয়ার ফার্স্ট পিএম নাকি শুনেছি নিজের হাতে খুন করেছে মানে আমরা একদল খুনিকে ধর্ষককে নেত্রী বলে জানি আর কি আমাদের জেনারেল নলেজটাই ওরকম দিদি কী করা যাবে মানে আমাদের জেনারেল নলেজ এত পুয়োর আমরা বুঝতে পারি না সমাজে কে নেতা কে খুনি ধর্ষক ওরা ডিটেক্ট করতে আমরা এবার শিখি পুয়োর বাল নাগরিক কী করা যাবে শিক্ষা নেই বাল নাগরিকের শিক্ষা নেই এটাই হচ্ছে গল্পটা বুঝেছেন দিদি বুঝতে পারছেন তো মানে কেসটা দিদি কিছু মনে করবেন না আপনার রাজ্য কিন্তু পুরো চুদে গেছে বোঝা গেছে মানে আপনার রাজসভায় যখন কেলাকেলি হচ্ছে তখন বোঝা গেছে যে আপনার লিডারশিপ চুদে গেছে লিডারশিপ বলতে আমরা কী বুঝি কার কত খুন করার পাওয়ার মানে আমরা একটা জঙ্গলের টাইপের একটা অ্যানিম্যাল হার্ডে আসি যেখানে যে যটা খুন করতে পারে তাকে আমরা পাওয়ারফুল বলে মনে করি খুন এবং কেলাকেলি দিদি বোঝা গেছে মানে দিস কাইন্ড সেন্স অফ রিল ইজ এস্টাবলিশড ইন ইয়োর স্টেট মহান নেতা নেত্রীদের ব্যাপারটাই এরকম হয় তারা খুনোখুনি চায় এই যে আদিত্যনাথ ফাত কি সব আছে বোকাচোদা সে ওদের খুনোখুনি করছে হ্যাঁ সব খুনোখুনি করছে খুব ভালো কে কখন খুন হয়ে যায় কি জানে সারা ভালো কথা দিদি ইতিহাস আপনাকে কিন্তু মনে রাখবে এই কারণে যে বিধানসভায় কেলাকেলি হয়েছিল হ্যাঁ আপনার রাজত্বকালে আপনি যখন সিএম ছিলেন বিধানসভায় কেলাকেলি হচ্ছিল হ্যাঁ ইতিহাস কিন্তু আপনার মূর্তির নিচে লিখতেও পারে আপনি যে মহান লোকের সাথে ছবি পাঠি ইয়ে করেছেন ডিসপ্লে করছেন না একসাথে ওখানে আপনার ছবি তো থাকা উচিত যে এনার রাজত্বকালে বিধানসভায় কেলাকেলি হতো আর কতদিন একটু চালিয়ে গেলে হবে
গ্লোবাল নিউজ হয়ে যাবে, অলরেডি ন্যাশনাল, ঠিক আছে? তো একটা ধর্ষণ ফর্ষণ হয়ে যেতে পারে, হ্যাঁ, খুনও হয়ে যেতে পারে, ভালো রকম কেলাকেলি কেলিয়ে আত্মহত্যা করে দিয়েছে, হ্যাঁ, ভালো ব্যাপার, হ্যাঁ, ভালো ব্যাপার না? হ্যাঁ, স্টেট মানে স্ট্রিট অ্যান্ড অ্যাসেম্বলি সেম হয়ে গেছে, রাস্তায় চলছে খুনোখুনি কেলাকেলি, আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, তো হেভি রাজ্যরা চলছে ফাটাফাটি। মানে এই বিধানসভায় যারা থাপ্পড় খেয়েছে তাদের 2 লাখ টাকা করে দেবেন, যাই জামা শিখে গেছে ওদের 1 লাখ, এ হাই ব্যাপার তো। ওখানে না হয় বাড়ি পুড়ে গেলে 1 লাখ দিয়েছেন, এখানে হাই হাই ব্যাপার, বেশি আরও বেশি হতে পারে। হ্যাঁ, যাদের ওপর চেঁচিয়ে কথা বলা হয়েছে তার 50,000, যারা থাপ্পড় খেয়েছে তার 1 লাখ, যারা মানে 2টো থাপ্পড় খেয়ে 2 লাখ, 3টে থাপ্পড় খেয়ে 3 লাখ। ভালো একটা ক্যাসিনো হয়ে উঠবে আপনার অ্যাসেম্বলি। হ্যাঁ, ভালো আইডিয়া। দেখুন, ওয়েব সিরিজ হতে পারে, ক্যাসিনো হতে পারে, এই যে একটা বেটিং হবে তার উপরে, যে আজকে অমুক পার্টির তমুক MLA কুমড়ো পটাশ করা থাপ্পড় খেয়েছে, সে থাপ্পড় দিয়েছে না খেয়েছে, এরকম সব বেটিং হবে, এই জমে যাবে, জমে ক্ষীর পুরো। ওয়েব সিরিজ ফার্স্টলি রেকর্ড করতে কিচ্ছু করতে হবে, এডিট ফেডিট এরকম টাইপের হেভি কেস, তারপর এই হয় ফয় এরকম, তারপরে হচ্ছে এই বেটিং অ্যান্ড থাপ্পড় খেয়ে থাপ্পড় ইকোনমি, চট থাপ্পড় কিল ঘুষি করে সব কিছু মনিটাইজ করতে হয়। হ্যাঁ দিদি, কাজ হয়, মানে ওয়ার্কস। মানে বিধানসভায় যারা ক্যালান খেয়ে হসপিটালাইজড হয়েছে, হ্যাঁ, 10 লাখ 20 লাখ করে পাবে একজন। দেখুন আবার ওর মধ্যে নারদা সারদা ঝোল ঝাল মিশিয়ে আরও বেশি হতে পারে ইনসেন্টিভস অল। হেভি ব্যাপার, ফাটাফাটি। ইতিহাস ইতিহাস, এর মধ্যে একটা ইকোনমি হয়, যুদ্ধের ইকোনমি থাকে না, সব যুদ্ধের ইকোনমি থাকে। হ্যাঁ, তাই জন্য যুদ্ধের হয়, নিশ্চয়ই ইকোনমি আছে। যারা ক্যালান খেয়েছে তারা এখন সিম্প্যাথি হবে, তাদের জনবল বাড়বে, সেখান থেকে একটা ইকোনমি আছে, তার ভোট বেশি পাবে, ক্যালান খেয়েছে বলে তাদের দাম বেড়ে গেছে, কেউ এইসব করে অপোজিশনের লিডার হয়ে উঠবে, আপনার পার্টিতেও সব লিডার হয়ে উঠবে। ভালো ব্যাপার দিদি, শুনতে পাচ্ছেন তো? মানে হেভি কেস। হ্যাঁ, তবে ঠিক আছে, ওয়েব সিরিজ ফার্স্ট এপিসোড হেভি ছিল না অনেকদিন ধরে, ফার্স্ট এপিসোড সেকেন্ড এপিসোড সব চলছে, পরবর্তী এপিসোডগুলো অপেক্ষায় আমরা আসছি, কোনো ব্যাপার না দিদি, আমরা পুরো দেখছি, ঠিক আছে? এই সিরিজের নাম কি? হাওয়াই চপ্পল ও ক্যালাকেলি? ও না না, সে তো আবার মক্সা কমেডির মতো শোনাচ্ছে না। এখানে সিরিজ কী হবে? হ্যাঁ, পার্লামেন্টে পোঁত মারি না, বিধানসভায় ছুটিয়ে লাল, বিধানসভায় ঘুষোঘুষি, ভোট দিয়ে শুয়োর পুষি, টাইটেল সং। বিধানসভায় ঘুষোঘুষি, ভোট দিয়ে শুয়োর পুষি, শুয়োর পুষি, শুয়োর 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 শুয়োর, বিধানসভায় ঘুষোঘুষি, ভোট দিয়ে শুয়োর পুষি, শুয়োর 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 শুয়োর। এই যখন শুয়োর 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 হবে না, তখন সব কাতারে কাতারে ওই সব লিডারদের ফেসগুলো দেখানো হয় পর পর। সিরিজের নাম বিধানসভা, হিট পুরো রক্তাঞ্চল, কত কিছু হয় না সিরিজ ছাড়া, বিধানসভা ব্লুজ। And raids. Blues তো আপনার বাড়িতেই আছে দিদি, আর এটা ভালোভাবে বলবেন, স্ক্রিপ্ট টিপ্ট হয়ে যাবে, কোনো ব্যাপার না, স্ক্রিপ্ট তো ওখানেই আছে, স্ক্রিপ্ট তো লাগবেই না, ইটস আ লাইভ স্ক্রিপ্ট। টেকনিক্যালি সামলাতে হবে শুধু, হেভি ব্যাপার। তারপর মাইক্রোফোনের খরচাও লাগবে না, আপনার তো ভয়েসই অন্য লেভেলে, মাইক্রোফোনের খরচা নেই, ভালো
বেশি সফিস্টিকেট মাইক্রোফোন লাগে, যা খুশি একটা রাজনৈতিক মাইক্রোফোন লাগিয়ে হয়ে যাবে। আর ব্রিগেডের লজ্জায় মালগুলো দিয়ে কাজ হয়ে যাবে রেকর্ডিং। দিদি বলছি ভালো থাকবেন, চালিয়ান ক্যালকালি, থ্যাংকস ফর দিস ডে, where we could realize a lot. আমরা জানি শুয়োরেরা হাতে ঘুষোঘুষি করতে পারে, কিন্তু যে লেভেলে জানিয়েছি সেটা একটা হেভি লেভেলে, মানে আশাব্যঞ্জক ব্যাপার। হ্যাঁ, এই এখন যারা শিশু আছে একদিন বিধানসভায় যাবে, মানে তারা শিখছে কিন্তু দিদি, তারা কিন্তু শিখছে। হ্যাঁ, আর ভবিষ্যৎ প্রজন্ম শিখছে যে বিধানসভায় কী করতে হয়। আপনি দৃষ্টান্ত রাখছেন, আপনি আপনার সাঙ্গপাঙ্গ অপোজিশন যত আছে বালবাঞ্চদগুলো, হ্যাঁ আপনি কি বাল না বাঞ্চদ দিদি? বলছি কি আপনি কি বলুন তো, আমি বালবাঞ্চদ? হ্যাঁ, বুঝতে পারি না মাঝে মাঝে, মানে এই বিধানসভার সকলে যারা গিয়ে ঢোকে রেগুলার, তারা ঠিক কী আসলে শুয়োর, বালবাঞ্চদ, বোকাচোদা? হ্যাঁ, ও নেতা নেত্রী, ইয়া আচ্ছা, এই সবগুলো একত্র করলে হারামি টু দ্য পাওয়ার ইনফাইনাইট, অসীম হারামি। দিদি আপনি কি অসীম হারামি? আর না, আপনি তো ভদ্র মানুষ শুনেছি, ভদ্র সভ্য, হ্যাঁ, হাওয়াই চুরি পড়েন, চিন্তার বিষয়। হ্যাঁ, বোঝা যায় না কে বলছে কি না, আপনি বাল কিনা বোঝা যাচ্ছে না এখন, সব কনফিউজ সবাই, বাল নাগরিক কনফিউজ, নেতা নেত্রী বাল কিনা, মানে বাল হলে কত বড় বাল, কি ধরনের বাল। তবে হিংসাত্মক বাল এটুকু বোঝা গেছে। হ্যাঁ, যাই হোক, নিভে গেছে কিন্তু জ্বলছে। হ্যাঁ।